হ্যালো বন্ধুরা, আজকে একটি রেসিপি নিয়ে এসেছি ইলেকট্রিক্যাল মাল্টিপারপাস ইলেকট্রিক কেটলিতে কিভাবে রান্না করা হয় আজকে রান্না করে দেখাবো। আজকে তার রান্নার ভিডিও প্রেস্টিজ ইলেকট্রিক মাল্টিপারপাস ইলেকট্রিক কেটলিতে আজকে দেখাবো যে চিংড়ি মাছের মালাইকারি এতে হয় কিনা তা রান্না করে আজকে দেখানো হবে। প্রথমে চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে ভালো করে বেটে নিতে হবে। বেটে নিয়ে এই বাটিতে যেমন রাখা রয়েছে, যেমন বাটিতে আছে, এই বাটিতে পরিমাণ মতো 150 গ্রাম চিংড়ি মাছকে বাটা হয়েছে, বেটে নিয়েছি, শিলে ভালো করে বেটে নিয়েছি। এরপরে এতে পরিমাণ মতো লবণ এবং হলুদ এবং লঙ্কা দিয়ে এবং সরষা তেল দিয়ে মিক্সড করে নিলাম এবং পেঁয়াজ দিয়ে বেটে একেবারে যেসব মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে বেটে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পরে একেবারে সিদ্ধ করা হবে। সিদ্ধ হয় কিনা সেটা দেখা যাক। এই ভেতরে অল্প পরিমাণ জল দিলাম। জলের মধ্যে ইলেকট্রিক স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডের উপরে এই বাটিটা রেখে দিলাম। বাটি রেখে দিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে এটা অন করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে ইলেকট্রিক সুইচ দিচ্ছি। ইলেকট্রিক সুইচ দিয়ে অন করে দিলাম। এখন এটাকে মিডিয়াম টেম্পারেচারে রেখেছি। এই যে হিট হচ্ছে, বোঝা যাচ্ছে উপরটা পুরো সাদা হয়ে গেছে ভেপারে। বন্ধুরা, শোনা যাচ্ছে সেদ্ধ হওয়ার শব্দ, আমার জল যে ফুটছে, ফোটার শব্দ শোনাচ্ছে। এখন কিছুটা সময় হয়েছে, ফুটছে তো, এরপরে খুলে একটু নাড়তে হবে। একটু নাড়ো। সুন্দর কালার হয়েছে দেখা যাচ্ছে। একটু নেড়ে নিতে হবে, এইভাবে নেড়ে নিতে হবে। জলের বাষ্প উঠছে, ভাপ উঠছে, সেটা দেখা যাচ্ছে বন্ধুরা ভালোভাবেই। ঠিক আছে। অটোমেটিক বন্ধ হয়ে গেল। যে টেম্পারেচারে দেওয়া আছে সেটা দেখে এখন বন্ধ হয়ে গেছে, পুরো মেশিনটা স্টপ হয়ে গেছে। একটা হাই যে টেম্পারেচার সেট করা হয়েছে সেই টেম্পারেচার উঠে যেতে এটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এটা এই সিস্টেম। আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, কারণ বন্ধ করা যাবে না, আর একটু সময় হোক। একটু বাড়িয়ে দিলাম, আবার চালু হয়ে গেল। এটা খুব ভালো সিস্টেম যে নির্দিষ্ট টেম্পারেচার যতটা দরকার আমার ঠিক ততটা টেম্পারেচারে ঠিক বয়েল করা যাবে। এই সিস্টেমটা খুব ভালো। বন্ধুরা, এটা ভালোই হিট হয়েছে, বাষ্প বেরোচ্ছে। এই যে ছিদ্রটা রয়েছে, এই ছিদ্র দিয়ে বাষ্প বেরোচ্ছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। বড় জুম করে দেখাচ্ছি। এবার আবার একবার খুলে এটা একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হচ্ছে, এই তো খুব সুন্দর জল ফুটছে, দেখা যাচ্ছে খুব সুন্দর জল ফুটছে। একটু নাড়িয়ে নিতে হবে। সেন্টটা কিন্তু খুব দারুণ উঠেছে।
একটু তেল মিশিয়ে দিতে হবে, একটু সরষা তেল দিচ্ছে, সরষা তেল। দেখা যাচ্ছে পুরো জল গপ গপ করে ফুটছে, একবারে খুব সুন্দর ফুটছে। এটা চিংড়ি মাছের মালাইকারি বা ভাপা বলা যাবে। এটা জলের উপরে ডাইরেক্ট সেদ্ধ করা যায় না, এটা জলের উপরে রেখে সিদ্ধ করা যায়, কিংবা ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যে ওপরে দিয়ে গরম ভাতের মধ্যে রেখে দিলে ওটা অটোমেটিক সিদ্ধ হয়ে যায়। এইভাবে এটা চিংড়ির মালাইকারি কিংবা এটা ভাপা বলা যায়। এইভাবে রান্না হচ্ছে। মাঝখানে রাখো, মিডিলে রেখে ঢাকা দাও। ওইটাকে মিডিলে রাখো, বাটিটাকে। আবার আচ্ছা, ওকে। এটি যে টেম্পারেচার সেট করা ছিল পুরো এখন ফোটা বন্ধ হয়ে গেছে। এটা ঠিক যে লাইটটা জ্বলতো সেটা বন্ধ হয়ে গেছে, যে টেম্পারেচারে দেওয়া ছিল সেই টেম্পারেচার হয়ে যেতে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এর মধ্যে হতে থাকবে, আবার অফ হয়ে গেলে আবার নির্দিষ্ট টেম্পারেচারে এসে গেলে ওটা অটোমেটিক চালু হয়ে যাবে। সেটা হয়ে গেলে যখন চালু হবে আবার ঠিক আমি দেখাবো। এইভাবে বন্ধ অবস্থায় প্রায় আধ ঘন্টাটা এখানে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে ওটা খুলে পরিবেশন করা হবে। এইভাবে একটি চিংড়ি মাছের মালাইকারি কিংবা চিংড়ি মাছের ভাপা এইভাবে বানানো হচ্ছে। খুব সুন্দর প্রেস্টিজের ইলেকট্রিক কেটলিতে বানানো যাচ্ছে, খুব সুন্দর। এটি যে কোনো হোস্টেলার বা বাড়ির বাইরে গিয়ে রান্না করা যাবে, খুব সুন্দরভাবে ডিশ রান্না করা যায়। থ্যাংক ইউ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে আসবো। এর জন্য এসব ভিডিও দেখার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য আপনারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।